হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমি মৃণাল, আপনাদেরকে MKJana ইউটিউব চ্যানেলে স্বাগত। তো আমরা আজকের ভিডিওটা পুরো গ্রাম্য পরিবেশে তৈরি করতে চলেছি। তো এইটা হচ্ছে আমার গ্রামের বাড়ি, এটা হচ্ছে হোসেনপুর, এটা হচ্ছে গ্রামের বাড়ি। তো আজকে সেই গ্রামের বাড়িতে এসেছি, কারণ আমরা এখন বর্তমানে যেখানে থাকি সেখানে একটা পুজো কারণে সেখানে মাইক চলছে, সেই কারণে আমরা কিন্তু এখানে চলে এসেছি যাতে এখানে কোনো নয়েজ না থাকে। তো আমরা বর্তমানে রয়েছি ফাঁকা মাঠ একটা, তো এখানে হচ্ছে জমি বলা যায়, আমরা যেখানে চাষ করে গ্রামের মানুষ, তো সেই মাঠে কিন্তু বসে আজকে ভিডিও করছি কড়া রোদের মধ্যে। তো এটা শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এই ভিডিও তৈরি করছি। তো মূলত আজকের ভিডিও যেটা বিষয় সেটা হচ্ছে একটা আনবক্সিংয়ের ভিডিও। তো ভিডিওতে কী কী থাকছে, আপনারা যারা মূলত সেলফি তুলতে ভালোবাসেন বা ব্লগ ভিডিও করতে ভালোবাসেন, বা যারা পেশাদারিত্বের সাহায্যে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ছবি তুলতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিও থাকছে একটি ট্রাইপড উইথ সেলফি স্টিক বলা যেতে পারে, ট্রাইপড উইথ সেলফি স্টিক, যেটার সাহায্যে আপনি কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি, ভিডিও, এবং যেটা আবার কি ব্লুটুথ কানেকশন, অর্থাৎ ব্লুটুথের সাহায্যে কিন্তু আপনি এটাকে চালনা করতে পারবেন। তো খুব সুন্দর একটি ডিভাইস, আজকের সেটা আনবক্সিং ভিডিও করতে দেখাবো আপনাদের সামনে। তো আশা করি আপনারা ভিডিওটি গুরুত্ব সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন সরাসরি আনবক্সিং ভিডিওতে যাওয়া যাক।
ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি এখান থেকে একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সদা সর্বদা হাসতে থাকুন। স্টে হ্যাপি, স্টে টিউন।